আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আপনাদেরকে হচ্ছে শপিং আনবক্সিং একটা হচ্ছে ভিডিও দিব। তো এর আগে হচ্ছে আমি শপিংয়ে গিয়েছিলাম, সেই ভিডিওটা দিয়েছি। বাট আজকে হচ্ছে আমি দিব যে আমি কি কি কিনে নিয়ে এসেছি সেই ভিডিও। তো সবাই সাথেই থাকো, দেখতে পারবো ফুল ভিডিওটা। সো এখন স্টার্ট করব, তোমরা সবাই সাথেই থাকো। প্রথমেই দেখাচ্ছি, পড়ে গেছে, এই যে একটা ফ্রাই প্যান নিয়েছি। এটার সঙ্গে একটা ফ্রি ছিল, হচ্ছে এটা একটা ফ্রি ছিল। তারপরে হচ্ছে ব্যাগ, এটা যদিও হচ্ছে আমি আগে কিনেছিলাম, এবার শপিংয়ে কিনি নাই। তারপরে যেহেতু হচ্ছে এটা ইনটেক আছে, ঈদি উপলক্ষে বলা চলে, সেজন্য হচ্ছে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই তো ব্যাগটা, এটার ভিতরে একটা হচ্ছে লং বেল্টও আছে। তারপর হচ্ছে অ্যানাদার একটা, এই যে এই স্যান্ডেলটা হচ্ছে নিয়েছি আমি সব সময় যাতে পরতে পারি, কারণ হচ্ছে সামার তো চলেই এসেছে সেজন্য। তারপর হচ্ছে অ্যানাদার আরো একটা জুতা, এই যে এই জুতাটা আমি নিয়েছি যেহেতু হচ্ছে সামনেই সামারে হচ্ছে লাগবে জুতোগুলো, সেজন্য আমার ভালো লেগেছে যেই কয়টা জুতা, আমি শুধু জুতোই কিনেছি এ বাড়িতে। তারপর এই হচ্ছে একটা, এটাকে ব্রাশ ব্রাশ বলা চলে। এটা হচ্ছে যে যাদের বিড়াল আছে, কুকুর আছে, তারা এটা দিয়ে হচ্ছে গোসল করায়। বাট আমার বিড়াল কুকুর কোনোটাই নাই। আমার হচ্ছে মেকওভারের যে ব্রাশ আছে, আমি ওই ব্রাশগুলোকে এটা দিয়ে ক্লিন করব, সেজন্য হচ্ছে আমি এটা নিয়েছি। সো এটা হচ্ছে অ্যানাদার আরও একটা হচ্ছে মিনি ব্যাগ। এটা হচ্ছে আমি কিনেছি যে কয়েনগুলো হয়, কয়েনগুলো রাখার জন্য। তারপর হচ্ছে অ্যানাদার আরও একটা জুতা। আজকে শুধু জুতার শপিং। সো এই হচ্ছে আরও একটা জুতা, এটা হচ্ছে আমি সামারের জন্যই মেনলি নিয়েছি। খুবই পাতলা আর সফট, খুবই আরামদায়ক জুতাটা। তারপর হচ্ছে অ্যানাদার আরেকটা হচ্ছে ফোন কাভার। আমার হচ্ছে ফোন কাভারও খুব ভালো লাগে, আমার কয়েকটা আছে, আমি বাংলাদেশ থেকেও আনিয়েছি, এখান থেকেও কিনেছি। অ্যানাদার আমি আরও একটা কিনেছি। তারপরে হচ্ছে বেবি বেবি গিফট, এটা হচ্ছে গিফটের জন্য আমি নিয়েছি মেনলি। সুন্দর না? খুব সুন্দর। সো আরো একটা হচ্ছে বেবি ড্রেস, অ্যানাদার, এটা হচ্ছে গিফটের। এটাও এই তো ঈদ শপিং এর সঙ্গে একটা ঝাড়ু আছে। সো এই তো কেনাকাটা টুকিটাকি সবকিছু দেখানো হলো। সো তোমরা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা।